প্রথমেই কবিতা উৎসব এডুকেশনের সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের অনুষ্ঠান। নতুন দিগন্ত প্রকাশনী ও রাইটার্স ওয়ার্ল্ড কলকাতার যুগ্ম উদ্যোগে 27, 28, 29 জুলাই সাহিত্য সম্মেলন হচ্ছে। ইতিমধ্যে 27, 28 জুলাই 2024 শিলচর রিয়া হোটেল প্যালেসে অনুষ্ঠান হয়ে গেল। এই অনুষ্ঠানে এসেছিলেন বাংলা সাহিত্যের প্রথিতযশা কবি লেখকেরা, রাইটার্স ওয়ার্ল্ডের কর্মকর্তারা এবং ছিলেন বরাক উপত্যকার কবি লেখকেরা, গবেষকরা, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, প্রাক্তন উপাচার্য তপোধীর ভট্টাচার্য, তাত্ত্বিক লেখক ছাড়াও আরো অনেক। এই অনুষ্ঠান একটি ব্যতিক্রমী অনুষ্ঠান হয়ে গেল। দুদিনে আমি ছিলাম রিয়া হোটেল প্যালেসের অনুষ্ঠানে, অংশগ্রহণ করেছি। আমার গ্রন্থ আজ আমাদের উৎসব 28 জুলাই আনুষ্ঠানিক মূরক উন্মোচন হয়েছে। সেই সময় আমি একটি কবিতা পড়ে কৃতজ্ঞতা জানিয়েছিলাম। সেই কবিতাটি পড়ে নিচ্ছি আবার। কবিতার শিরোনাম বসুন্ধরা স্বপ্নের পৃথিবী। আমার হাজার কোটি নমস্কার এক্ষুনি গ্রহণ করে ধন্য করো বসুন্ধরা স্বপ্নের পৃথিবী। আতুর ঘরের দাত্রী থেকে পিতা মাতা সবার স্নেহের স্পর্শে ক্রমাগত বেড়ে ওঠে বয়স সান্নিধ্যে। দিগন্ত রং মেঘে দাঁড়িয়ে রয়েছি দেবদারু বৃক্ষের মতন। কত কত ঋণ প্রকৃতির কাছে। আকাশের ঔজ্জ্বল্যে মুগ্ধতায় জীবনের বাঁকে বাঁকে সাজিয়েছি। তাই নত যেন আমি পাখির উড্ডীন ঝাঁকে দেখেছি আনন্দ। সেই হিল্লোলিত শব্দের কুসুম ঘ্রাণে আমাদের ঘরের দাওয়া জুড়ে নিত্য খেলা করেছে সন্তান প্রিয়তমা। সবার কাছেই পেয়েছি পাথেয়, তাই নিয়ে চলে যাচ্ছি অসীমের দিকে। যেমনি যেতে যেতে নদী মোহনায় নত হয় সমুদ্রের কাছে। রৌদ্রে মেখেছি অনেক ধুলো বালু, বৃষ্টি ভিজে হেঁটেছি অনেক দিন। ঝরে বেদাক্ত কাদায় হাত পেতে নিয়েছি ব্যর্থতা। তবু চলেছি মেঘের মতো, কার্পাস তুলের মতন উড়ে উড়ে। চলতে চলতে কুড়িয়ে নিয়েছি স্বপ্নের ঝিনুক। আমার হাজার কোটি নমস্কার এক্ষুনি গ্রহণ করে ধন্য করো বসুন্ধরা স্বপ্নের পৃথিবী। পূর্বজের যন্ত্রণা সাক্ষী থেকে, অভিজ্ঞতার আহত ক্ষত থেকে জানতে চেয়েছি কেন এত ভেদভাব। কালো সাদার লড়াই, পাতা ঝরায় শুনেছি কেবল কান্না পরাজিত মানুষের। তবু থামেনি কখনো। নদীর উচ্ছল গতি থেকে কুড়িয়ে নিয়েছি কিভাবে চলতে হয়। সমুদ্রের অতলান্ত নীল মিশতে চেয়েছি ঢেউ নিয়ে। বুকে বহন করেছি রুজ। আত্মীয় স্বজন লতাগুল্মের মতন জড়িয়ে নিয়ত লন্ঠনের মতো আলো দিয়েছে আমায়। জীবনে অনন্ত জোয়ারের ঢেউ হৃদয়ের কোণে ফেলে গেছে কত দুঃখ সুখের ফসিল। সব নিয়ে অঙ্গাবরণ পড়ে সপ্তরঙ্গে প্রসাদনী মেখে আমি নদীঘাটে সময়ের স্রোতে ভাসমান। আমার হাজার কোটি নমস্কার এক্ষুনি গ্রহণ করে ধন্য করো বসুন্ধরা স্বপ্নের পৃথিবী। আমার সমস্ত সিঁড়ি জুড়ে কত ভুল, সেই ভুলে কত কত আলপনা আঁকা। আমার সমস্ত শরীরে লেগে আছে কত কৌতুকের খড়কুটো। না, তবুও কোনো অভিযোগ অভিমান নেই কারো কাছে।
বেঁচেছে কতবার ঘন্টি, তবু আমার চৈতন্যে প্রতিদিনই হয়নি কখনো। লোভের লালায় জড়িয়ে গেছি, তা থেকে নৈমিত্তিক ক্ষমা করে দাও তুমি। আমাকে পূজার ফুল করে দাও, তোমার বেদিতে নিবেদিত। মানুষের চন্দন মেখেছি আমি, তাই কোনো সময়ের নয় কালান্তরে, কালের সুযোগ শুভ বার্তা হয়ে যেন মানুষের চোখে স্বপ্নে কাজল আকার অলৌকিক তুলি দাও। ভালোবাসা অমুক মন্ত্র দাও, আমার হাজার কোটি নমস্কার। পৃথিবী গ্রহণ করে ধন্য করে বসুন্ধরা স্বপ্নের পৃথিবী। আমাকে পূজার ফুল করে দাও, তোমার বেদিতে নিবেদিত। মানুষের চন্দন মেখেছি আমি, তাই কোনো সময়ের নয় কালান্তরের, কালের সুযোগ শুভ বার্তা হয়ে যেন মানুষের চোখে স্বপ্নে কাজল আকার অলৌকিক তুলি দাও। ভালোবাসার অমুক মন্ত্র দাও, আমার হাজার কোটি নমস্কার। পৃথিবী গ্রহণ করে ধন্য করো বসুন্ধরা স্বপ্নের পৃথিবী। নমস্কার।